মেলার ভিড়ের মধ্যে হঠাৎ একটা পরিচিত মুখ চোখে পড়লো। আমি একটু ভালো করে তাকিয়ে চিনতে পারলাম, ওই তো রূপকের মা। ছোট্টবেলা যাকে আমি কাকিমা বলে ডাকতাম। আমি দৌড়ে গিয়ে বললাম, ও কাকিমা, কাকিমা, চিনতে পারছেন আমাকে? কাকিমা প্রথমে একটু অবাক হলেন, তারপর মুচকি হেসে বললেন, আর চিনবো না? তুই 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 ছোট্টবেলা রূপকের সঙ্গে সারাদিন মাঠে খেলতিস। অনেক দিনের পুরনো স্মৃতি যেন হঠাৎ ফিরে এলো। আমি এসে বললাম, কাকিমা, ও কাকিমা, রূপক এখন কি করছে? অনেক দিন ওর সঙ্গে দেখা নেই, কোথায় আছে? আমার সঙ্গে তো, আপনার সঙ্গে তো আছে, তাই না? আমার কথাটা শুনে কাকিমা মুখে হাসিটা একটু থেমে গেল। তবু নিজেকে সামলিয়ে নিয়ে ধীরে ধীরে বলল, মা, আমি তো বেশ আছি, আর ও ওর মতন ভালো আছে। কথাটা শুনে কেন জানি না বুকের ভিতরটা কেমন করে উঠল। কারণ ছোট্টবেলা রূপক আর তার মায়ের সম্পর্কটা ছিল এক অন্যরকম ভালোবাসা। রূপক এক মুহূর্ত তার মাকে ছাড়া থাকতে পারতো না। হঠাৎ আমি জিজ্ঞেস করলাম, তাহলে রূপক এখন কোথায় থাকে? কাকিমা একটু দূরে তাকিয়ে বললেন, শহরের বড় চাকরি করে বউ বাচ্চা নিয়ে খুব ব্যস্ত। সময় কোথায় আর বুড়ো মায়ের জন্য। আমি চুপ করে গেলাম। কাকিমা আবার আসার চেষ্টা করে বললেন, প্রথম প্রথম ফোন করতো, তারপর ধীরে ধীরে কমে গেল। এখন মাসে একদিনও ফোন করে জিজ্ঞেস করে না, মা ওষুধ খেয়েছো? ভালো আছো তো মা? আমি বলি, হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। এই বলে কাকিমা আঁচলের কোণ দিয়ে চোখটা মুছে নিল। মেলার চারপাশে তখন অনেক লোক, অনেক শব্দ, অনেক মানুষের হাসি, কিন্তু সেই ভিড়ের মধ্যেও একজন মায়ের নিঃসঙ্গতার প্রশ্ন দেখা যাচ্ছে। আমি আস্তে করে বললাম, কাকিমা, আপনি একা থাকেন কেন? তিনি মাথা নেড়ে বলল, হ্যাঁ মা, তবে কষ্ট পাই না। মা বাবার কষ্ট পেতে শিখতে নেই। সন্তান ভালো থাকলে তারা বেঁচে থাকে। তারপর হঠাৎ ব্যাগ থেকে একটা ছোট্ট খেলনা গাড়ি বের করে বললেন, জানিস, আজ মেলায় এসেছি নাতনিটার জন্য এটা কিনতে। হয়তো কোনো একদিন আসবে, তখন দেব। কথাটা শুনে আমার চোখে জল এলো। যে মা নিজে একাত্মতা লুকিয়ে আজও সন্তানের অপেক্ষা করে থাকে, সে মা কখনো খারাপ থাকতে পারে না, শুধু ভিতরে ভিতরে একটু একটু করে ভেঙে যায়। সেদিন মেলার ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমি একটা জিনিস বুঝলাম, পৃথিবী সবচেয়ে নিঃস্বার্থ মানুষ যে নয়, টাকাও নয়, জিনিসও নয়, সে হলো মা। সবচেয়ে নিঃস্বার্থ সে মা, যার সন্তান কাছে থাকলেও